হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল কুইক ইংলিশ ইন বেঙ্গলি। তো আজ এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব ক্লাস 10-এর লেসন 7 থেকে দ্য ক্যাটের ইউনিট 2-র বেঙ্গলি মিনিং। তো এর আগে ভিডিওতে ইউনিট 1টা শেয়ার করেছিলাম। যারা এখন অবধি ইউনিট 1টা দেখোনি অবশ্যই করে চেক করে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। আর ক্লাস 10-এর বাকি যে টেক্সটগুলো রয়েছে সমস্ত টেক্সট কিন্তু আমি একটা প্লেলিস্টের মধ্যে করে রেখেছি। দেখো আমার চ্যানেলে প্লেলিস্ট সেকশনে যাও, ভিডিওসের পরে দেখবে প্লেলিস্টের একটা সেকশন রয়েছে, সেখানে গিয়ে ক্লাস 10 সিলেবাস বলে যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকে তোমরা সমস্ত ভিডিও কিন্তু দেখে নিতে পারো। তো এখানে দেখো ইউনিট 2 রয়েছে দ্য ক্যাট থেকে। তো চলো ইউনিট 2টা আমরা শুরু করি। When the family sits down to tea, the cat puts in an appearance to get his share. When the family sits down to tea মানে যখন পরিবার, মানে কোনো একটা পরিবার, যে পরিবারে বিড়াল আছে সেই পরিবার যদি চা পান করতে বসে, মানে ধর কোনো পরিবার যখন চা পান করতে বসে, দ্য ক্যাট পুটস ইন অ্যান অ্যাপিয়ারেন্স মানে হচ্ছে আবির্ভাব ঘটানো। বিড়ালটা তখন সেখানে এসে হাজির হয়। কী কারণে হাজির হয়? তার ভাগ পাওয়ার জন্য। মানে ও যে পরিবারের সদস্য সেটা বুঝিয়ে দিতে চায় যে আমিও এই পরিবারের সদস্য, তাই আমাকেও ভাগ দিতে হবে। চায়ের সাথে শুধুমাত্র তো চা খায় না, চায়ের সাথে মাছ থাকে যেটা বিড়ালের পছন্দ, এবং যে খাবারগুলো বিড়াল পছন্দ করে সেগুলো যদি থাকে সেখানে, তাহলে অবশ্যই করে বিড়াল কিন্তু সেখানে চলে আসবে। যখন কোনো পরিবার চা খেতে বসে, বিড়াল তার ভাগ পাওয়ার জন্য, শেয়ার মানে হচ্ছে ভাগ, বিড়াল তার ভাগ পাওয়ার জন্য সেখানে আবির্ভূত হয়। হি পার্স নয়েজিলি মানে হচ্ছে আওয়াজ করে, সে আওয়াজের সঙ্গে বা শব্দ করে, ঘর শব্দ করে, মানে শব্দের সঙ্গে বা জোরে জোরে ঘর শব্দ করে। অ্যান্ড রাবস হিমসেলফ এগেইনস্ট দ্য লেগস অফ দ্য ফ্যামিলি মেম্বার্স, এবং নিজের গাটা পরিবারের সদস্যদের পায়ে ঘষতে থাকে। অ্যান্ড রাব মানে হচ্ছে ঘষা। রাব হিমসেলফ এগেইনস্ট দ্য লেগস অফ দ্য ফ্যামিলি মেম্বার্স মানে পরিবারের লোকজনের পায়ে সে নিজের গা ঘষতে থাকে, যাতে বুঝতে পারে পরিবারের লোকজন যে ওর ভাগ চাইছে, মানে বিড়ালটা ওর ভাগ চাইছে। ইফ দেয়ার ইজ এ গেস্ট, যদি কোনো অতিথি আসে, গেস্ট মানে হচ্ছে অতিথি, যদি কোনো অতিথি আসে, অ্যাট দ্য টেবিল দ্য ক্যাট ইজ পার্টিকুলারলি সিভিল টু হিম, বিড়াল বিশেষত তার কাছাকাছি থাকতে পছন্দ করে। যদি বাড়িতে কোনো অতিথি আসে তাহলে বিড়াল তার কাছাকাছি থাকতে পছন্দ করে। সিভিল মানে হচ্ছে এখানে সভ্য না, মানে কাছাকাছি থাকে। বিকজ দ্য গেস্ট ইজ লাইকলি, কেন বিড়াল থাকতে পছন্দ করে তার কাছাকাছি? কারণ গেস্টকে কী দেওয়া হয়? ভালো খাবারটা দেওয়া হয়। টু হ্যাভ দ্য বেস্ট অফ হোয়াট ইজ অফার্ড, কারণ গেস্টকে বা অতিথিকে, আমাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে অবশ্যই আমরা সবসময় ভালো খাবার দেওয়ার চেষ্টা করি, বেশি বেশি করে খাবার দেওয়ার চেষ্টা করি, ভালো খাবার যেটা বেস্ট খাবার। ধরো আমি বলছি, সাপোজ ধরো কেউ বাড়িতে জিলিপি বানিয়েছে, তো জিলিপি বানাতে গিয়ে তাহলে কোনো একটা জিলিপি যদি ভেঙে যায়, সেটা কি আমরা গেস্টকে দেবো না? তো যেটা ভালো, যেটা সুন্দর সেটা অবশ্যই করে জিলিপি দেবো, যেটা পুড়ে যাবে সেটা নিশ্চয়ই দেবো না। তাহলে গেস্টকে সবসময় ভালো জিনিসটা দেওয়া হয়, আর বিড়াল সেটা জানে, তাই গেস্টের কাছাকাছি সে বেশি চায়। সামটাইমস, কিছু কিছু সময়, ইনস্টেড অফ গিভিং হিম সামথিং টু ইট, তাকে কিছু দেওয়ার পরিবর্তে, সামটাইমস মানে হচ্ছে কিছু কিছু সময় বা কোনো সময় বা কখনো সখনো, ইনস্টেড মানে হচ্ছে পরিবর্তে, ইনস্টেড অফ মানে পরিবর্তে, ইনস্টেড অফ গিভিং হিম সামথিং টু ইট, তাকে কিছু খাবার দেওয়ার পরিবর্তে, দ্য গেস্ট স্টুপস ডাউন, গেস্ট মানে হচ্ছে অতিথি ঝুঁকে পড়ে, স্টুপস ডাউন মানে হচ্ছে ঝুঁকে পড়া। অ্যান্ড স্ট্রোকস দ্য ক্যাট, এবং বিড়ালটাকে আলতো আঘাত করে সরিয়ে দেয়। স্ট্রোকস মানে হচ্ছে আলতো আঘাত করে, এখানে সরানো বলছে, তাহলে বিড়ালটাকে আলতো আঘাত করে সরিয়ে দেয়। অ্যান্ড সিজ, এবং বলে পুয়োর পুষি, এবং বলে বেচারা বিড়াল। দ্য ক্যাট সুন টায়ার্ডস অফ দ্যাট, বিড়াল খুব শীঘ্রই এটাতে ক্লান্ত হয়ে পড়ে। মানে এই যে গেস্টের কাছে ও চলে এসছে, তা সত্ত্বেও গেস্ট ওকে কিছু খাবার দিচ্ছে না, এবং তারপরে ওকে টোকা মেরে বলছে বেচারা বিড়াল, ওইটাতে ও খুব শীঘ্রই ক্লান্ত হয়ে যায়। হি পুটস আপ হিজ ক্ল অ্যান্ড কোয়াইটলি বাট ফার্মলি র্যাক্স দ্য গেস্ট ইন দ্য লেগ, সে কী করে? সে তার থাবাটা তোলে। হি পুটস আপ হিজ ক্ল মানে হচ্ছে থাবা, নখযুক্ত থাবা, সে তার থাবাটা তোলে, কোয়াইটলি শান্তভাবে, বাট ফার্মলি কিন্তু দৃঢ়ভাবে, শান্তভাবে মানে চুপি সারে কিন্তু দৃঢ়ভাবে কী করে? অতিথির পায়ে আঁচড় বসিয়ে দেয়। র্যাক্স মানে হচ্ছে নখ দিয়ে আঁচড় কেটে দেয়, অতিথির পায়ে আঁচড় বসিয়ে দেয়। ও সেইজ দ্য গেস্ট, ও অতিথি বলে, দ্য ক্যাট স্ট্রাক হিজ ক্লস ইনটু মি, বিড়ালটা আমার পায়ে আঁচড় দিয়েছে।
দ্য ডিলাইটেড ফ্যামিলি মেম্বার্স রিমার্কস, মানে পরিবারের লোক যেন এতে খুব আনন্দ পেয়েছে, বিড়ালটা আঁচড় দিয়ে দিয়েছে, এতে বিড়ালটার উপর রেগে যাওয়ার পরিবর্তে পরিবারের যে লোকজন তারা কি হয়, আনন্দিত হয় যেন। তারা কি বলছে, আনন্দিত পরিবারের লোকজন, ডিলাইটেড মানে হচ্ছে আনন্দিত হয়, আনন্দিত পরিবারের লোকজন মন্তব্য করে, রিমার্কস মানে হচ্ছে মন্তব্য করে, কি মন্তব্য করে, ইজেন্ট ইট সুইট অফ হিম, ও কি মিষ্টি তাই না, ইজেন্ট হি ইন্টেলিজেন্ট, ও কি বুদ্ধিমান তাই না, হি ওয়ান্টস ইউ টু গিভ হিম সামথিং টু ইট, ও চায় যে তুমি তোমার খাবার থেকে কিছুটা ওকে দাও, মানে তোমার খাবারের কিছুটা অংশ ওকে দাও, তোমার কাছ থেকে খাবার পাওয়ার জন্য ও এটা করছে, এটা পরিবারের লোকরা মন্তব্য করে। পরে প্যারা দেখো, দ্য গেস্ট ডিয়ার্স নট টু ডু হোয়াট হি উড লাইক টু ডু, কিক দ্য ক্যাট আউট অফ দ্য উইন্ডো, ডেয়ার মানে হচ্ছে সাহস পায় না, গেস্ট মানে অতিথি, যেহেতু অন্যজনের বাড়িতে এসছে তাই অতিথির সাহস হয় না যে ওর যেটা ইচ্ছা করছে সেটা করার, মানে বিড়ালটাকে লাথি মেরে জানলা দিয়ে ফেলে দেওয়ার, সেটার ইচ্ছাটাও আর করতে পারে না, মানে ওর ইচ্ছাটাও সম্পূর্ণ করতে পারে না। কিকস দ্য ক্যাট, কী ইচ্ছা, সেখানে হাইফেন দিয়ে লিখেছে দেখো, কিক দ্য ক্যাট আউট অফ দ্য উইন্ডো, মানে জানলা দিয়ে লাথি মেরে বিড়ালটাকে বাইরে ফেলে দেওয়া। সো উইথ টিয়ার্স অফ রেজ অ্যান্ড পেইন in his eyes he affects to be very much amused and shots out a bit of fish from his plate and hands it down, তাই চোখে জল নিয়ে, রাগে চোখে জল নিয়ে এবং রাগে এবং বেদনায়, পায়ে যেহেতু আঁচড় দিয়েছে বেদনা হচ্ছে, কষ্ট হচ্ছে, ব্যথা এবং রাগে চোখে জল নিয়ে সে ঝুঁকে পড়ে এবং ভীষণ যেন অবাক হয়েছে সেরকম একটা ভাব নিয়ে সে ঝুঁকে পড়ে তার প্লেট থেকে একটু মাছের টুকরো বিড়ালকে দেয়। দ্য ক্যাট জিঞ্জারলি মানে হচ্ছে সন্তর্পণে, খুব সাবধানে, রিসিভস ইট, বিড়াল খুবই সাবধানে এটা গ্রহণ করে। উইথ এ লুক ইন হিজ আইস অ্যান্ড সিজ দ্যাট, এবং এই অতিথির চোখের দিকে তাকায় এবং বলে, অ্যানাদার টাইম মাই ফ্রেন্ড ইউ ওন্ট বি সো স্লো টু আন্ডারস্ট্যান্ড, পরের বার আমার বন্ধু, পরের বার কিন্তু এত বুঝতে গেলে এত দেরি করলে চলবে না, মানে কেন যে আমি তোমার কাছে এসছি, কেন তোমাকে পায়ে নিজের গা ঘষছি সেটা বুঝতে গেলে কিন্তু, মানে সেটা বুঝতে এত দেরি করলে চলবে না, এটা বিড়ালটা ওই লোকটাকে বলবে যেন মনে মনে। He purrs as he retires to a safe distance from the guest's boat before eating his food. সে একটু ঘড়ঘড় শব্দ করে নেয়, মানে একটু আওয়াজ করে নেয়। He purrs as he retires to a safe distance, কারণ সে যে অতিথি তার বুট থেকে বেশ কিছুটা সুরক্ষিত দূরত্বে গিয়ে বসে তার খাবারটা খাওয়ার আগে। অতিথির বুটটা থেকে কেন দূরে বসে, কারণ অতিথি যদি কোনো সময় রেগে যায়, ধরো পরিবারের কোনো সদস্য থাকলো না, তাহলে হয়তো ওকে লাথিই মেরে দিল, তাই অতিথির বুটের কাছ থেকে দূরে গিয়ে একটা সুরক্ষিত জায়গায় খাবারটা খাওয়ার আগে একটা সুরক্ষিত জায়গায় গিয়ে বসে এবং সেখানে গিয়ে খাবারটা খায়। তো ইউনিট 2টা এতটা অবধি। যদি তোমাদের এই ক্যাট স্টোরিটা ভালো লেগে থাকে দেন অবশ্যই করে সেটা আমাকে কমেন্ট করে জানি। ইউনিট যে 3টা রয়েছে সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল দেন বাই।